গভীর জঙ্গলের এক কোণে ছিল ছোট্ট একটি গ্রাম। সেখানে বাস করত রুনু নামের এক বাচ্চা মেয়ে। রুনুর ছিল অদ্ভুত এক শখ, সে পাখি আর পশুদের সঙ্গে কথা বলার চেষ্টা করত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল টুকটুকি নামে এক টিয়ে পাখি। টুকটুকি কথা বলতে জানত না, কিন্তু রুনুর হাসি আর মজার গল্প শুনে সে সবসময় মাথা নাড়ত। রুনুর মা বলতেন ওদের সঙ্গে কথা বলার কোনো মানে নেই, কিন্তু রুনু বিশ্বাস করত একদিন সবাই তার কথা বুঝবে। একদিন রুনু জঙ্গলের ধারে ঘুরতে ঘুরতে একটি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পেল। কাছে গিয়ে দেখে একটি ছোট্ট কুকুরছানা জালের মধ্যে আটকে গেছে। রুনু তাকে মুক্ত করে খাবার দিল। কুকুরটি খুশি হয়ে লেজ নাড়তে শুরু করল। রুনু তার নাম দিল ভুটু। এরপর থেকে ভুটু আর টুকটুকি ছিল রুনুর প্রতিদিনের সঙ্গী। একদিন রুনু, টুকটুকি আর ভুটু জঙ্গলের আরও ভেতরে ঘুরতে গেল। হঠাৎ তারা দেখল জঙ্গলের মাঝখানে এক বিশাল হাতি দাঁড়িয়ে আছে, আর তার পায়ে কাঁটা বিঁধে গেছে, আর হাতিটি কাতরাচ্ছে। রুনু ভয় না পেয়ে সে ভুটুকে বলল, ভুটু, হাতিটাকে শান্ত করো। ভুটু তখন লাফাতে লাফাতে হাতির সামনে গেল আর তার লেজ নেড়ে হাতিটাকে বুঝিয়ে দিল যে তারা তাকে সাহায্য করতে এসেছে। রুনু সাহস করে হাতিটির কাছে গেল। টুকটুকি পায়ের কাছে উড়ে গিয়ে দেখিয়ে দিল কাটার জায়গাটা। রুনু কাটাটা সাবধানে বের করে দিল। হাতিটি আনন্দে গর্জন করে উঠল আর তার সুর দিয়ে রুনুকে আলতো করে স্পর্শ করল। এরপর থেকে হাতিটিও তাদের বন্ধু হয়ে গেল। এরপর তারা সবাই মিলে এক মজার কাজ করল। জঙ্গলে যেসব পশু পাখি বিপদে পড়ত, তারা তাদের সবাইকে সাহায্য করতে লাগল। কেউ আহত হলে তারা তাকে সেবা করত। ধীরে ধীরে জঙ্গলের সব পশু পাখি রুনুকে ভালোবেসে ফেলল। এমনকি গ্রামের লোকেরাও জানত রুনুর কাছে গেলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। একদিন সন্ধ্যায় জঙ্গলের এক কোণে আগুন লেগে গেল। সব পশু পাখি আতঙ্কে দৌড়াদৌড়ি করছিল। রুনু দ্রুত টুকটুকি, ভুটু আর হাতিটাকে সঙ্গে নিয়ে সেখানে গেল। হাতি তার সুর দিয়ে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করল। টুকটুকি উড়ে উড়ে সবাইকে নিরাপদ জায়গায় যেতে বলল, আর ভুটু গ্রামের মানুষকে ডেকে নিয়ে এলো। গ্রামের লোক আর জঙ্গলের প্রাণীদের সম্মিলিত চেষ্টায় আগুন নিভে গেল। গ্রামের মানুষ রুনুর সাহসিকতায় মুগ্ধ হল। জঙ্গলের পশু পাখি, এমনকি গ্রামবাসীও জানল প্রকৃতি আর মানুষের মধ্যে বন্ধুত্ব থাকলে যে কোনো বিপদ জয় করা সম্ভব। এই ছিল রুনুর গল্প।